আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে অনেক মেহমান আমার বাড়িতে আসছিল, ইনভাইট করছিলাম আমার আত্মীয় স্বজনগুলি। ঈদের পরের দিন হিসাবে আমি আয়োজন করলাম। তো আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দতে আসলে মানুষ টাকা পয়সা চিন্তা করেন না, আত্মীয় স্বজনের সাথে একটা বন্ধন, কীভাবে আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখা যায়। ঈদ উপলক্ষে সবাইকে একটা দাওয়াত করলে আসলে এটা মেহমান আসলে আসলে এটা হলো আসলে সুন্নত এবং ভাগ্যের ব্যাপার। আর কেউ আছে মেহমান দেখলে হয়তো মন কালা করিয়ে এলায় যে মাগো আমি খাবাইলে আবার জানি খাবার লাগে নাই, দাওয়াত খাইতে চায় না। কিন্তু আসলে আমরা মেহমানকে খাবারটা খুব পছন্দ করি এবং মেহমান দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। তার জন্য আজকে ছোটোখাটো একটা আয়োজন, প্রায় 15-20 জনের মতো একটা আয়োজন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবাই খুশি। মেহমান বলতে আমার দুই ভাইদের পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার, এই আত্মীয় স্বজন। আমার তো বোন নেই, এই আত্মীয় স্বজনগুলি। তো হিংসা বিদ্বেষ না রেখে আসেন আমরা ফেসবুকে মিলেমিশে একসাথে কাজ করি। আর সামনে আসা ভিডিওগুলি আমরা সবাই একটু স্কিপ না করি। সব ভিডিওগুলি দেখলে আপনারও উপকার, আমারও উপকার। আর প্রত্যেকটা কমেন্টের পাশে একটা করে হলো লাভ রেট দেবেন, তাহলে আপনার প্রচুর ফলোয়ার পাবেন। আসলে আমি নিজে বুঝতাম না কীভাবে ফলোয়ার আসে, এখন বুঝলাম আর কি।